দুর্যোধনাদির জন্মকথন। মুনি বলে শুনো, করো অবধান, পূর্ব পিতামহ কথা। ব্যাস তপনিধি পূজে নিরবধি, গান্ধারী সুবল সুতা। তার সেবা বসে বর দিল ব্যাসে, হইয়া হরিষযুত। মহাবলবান স্বামীর সমান, পাইবে শতেক সুত। পরম হরিষে কতক দিবসে, গর্ভ ধরিল গান্ধারী। 10 মাস যায় প্রসব না হয়, চিত্তে চিন্তিত সুন্দরী। হেন কালে ধ্বনি আচম্বিতে শুনি, কুন্তীর পুত্র হইল। শুনিয়া গান্ধারী আপনা পাশরি, মূর্ছিত হয়ে পড়িল। পুত্র হইল জ্যেষ্ঠ, রাজ্যে হবে শ্রেষ্ঠ, কুরুকুলে হবে রাজা। কুন্তী ভাগ্যবতী পাইল সন্ততি, সবাই করিবে পূজা। আমি অভাগিনী পরম পাপিনী, কর্মফল আপনার। বিবৎসর হইল কিছু না জন্মিল, পরিশ্রম মাত্র সার। প্রসবী যদ্যপি ভাবনা তথাপি, সহজে হইবে দাস। ভাবি হেন মত দৃঢ় করিচিত, গর্ভের করিতে নাশ। লোহার মুদ্গরে আপন উদরে, নির্ঘাত করিয়া হানে। পাইয়া আঘাত গর্ভ হইল পাত, ধৃতরাষ্ট্র নাহি জানে। নাহি পদে মুন্ড, সবে মাংস পিণ্ড, গান্ধারী প্রসব হইল। ডাকাইল দাসী, চিত্তে ঘৃণাবাসী, ফেলাইতে ইচ্ছা কইল। জানিয়া কারণ মনি দৈপায়ন, আসি হইল উপনীত। বলে ক্রোধ করি, শুনো গো গান্ধারী, এ কর্ম কোন বিহিত। জানি সব ধর্ম, করো হেন কর্ম, তোমার নহে উচিত। হিংসা মহাক্লেশ, অধর্ম অশেষ, আপনা আপনি দহে। শুনিয়া বচন লজ্জিত বদন, কহে কর জোর করি। তোমার বচন হইল লঙ্ঘন, এবার বিস্ময় হেরি। বলে ব্যাস মুনি, শুনো সুবদনী, মম বাক্য অন্য নয়। দুঃখ পরিহর, মম বাক্য ধর, হইবে শততনয়। শতকুণ্ড করি ঘৃতে তাহা পুরি, মাংস পিণ্ড সিঞ্চ জলে। এত বলি মুনি সিঞ্চিল আপনি, মাংস পিণ্ড করি কোলে। শীতল জলেতে সিঞ্চিতে সিঞ্চিতে, যেন বিধি নিরমিল। এক মাংস পিণ্ড কইল শত খণ্ড, একাধিক শত হইল। অঙ্গুলির পর্ব প্রায় হইল সর্ব, ঘৃত কুণ্ডে লইয়া ফেলে। তব তপোধন সুদৃঢ় বচন, গান্ধারী দেবীর বলে। গান্ধারী দেবীর বলে, এই কুণ্ডগণে রাখিয়া যতনে, নাহি হও উত্রল। আপন ইচ্ছায় জানহু আপন ইচ্ছায় জানাও রাজায়, নাহি ভাঙো মম বল। এত বলি ঋষি হিমালয় বাসী, গেল হিমালয়ে চলি। গত কিছুদিন হইল দুর্যোধন, মূর্তিমন্ত যুগ কলি। ভীম যেই দিনে জন্মিল কাননে, সেই দিনে দুর্যোধন। জনম মাত্রেতে শিখিগণ ডাকে, যেমন গৃধ্র গর্জন। তার ডাক শুনি যেন গৃধ্র ধ্বনি, গৃধ্রগণ সব ডাকে। কুকুর শৃগাল ডাকে পালে পাল, নগর পুরিল ডাকে। বহে তপ্ত বাত সঘনে নির্ঘাত, 10 দিক যায় পুরি। মিহির নদিল রুধির বর্ষিল, ঝঞ্ঝনা হয় গিরি। এসব চরিত দেখে বিপরীত, চিন্তিল কৌরবপতি। ভীষ্ম মহামতি বিদুর প্রভৃতি, জানাইল শীঘ্র গতি। সবার অগ্রেতে লাগিল কহিতে, ধৃতরাষ্ট্র গুণাধার। শব্দ শোনা গেল পাণ্ডুপুত্র হইল, বংশের জ্যেষ্ঠ কুমার। রাজা সেই হবে, প্রজা সুখী হবে, মোর মন তাহে সুখী। মোর পুত্র হতে অতি বিপরীতে, বহু অমঙ্গল দেখি। বিধান ইহার করিয়া বিচার, কহ মোরে সর্বজন। রাজার বচন করিয়া শ্রবণ, বিদুর বলে তখন। ভারত সঙ্গীত জগত মোহিত, কেবল অমৃত নিধি। কাশীদাস কয় খণ্ডে জন ভয়, পান কর নিরবধি। দুঃশলার জন্ম।
বিদুর বলেন, অবধান মহারাজ, যত অমঙ্গল দেখি ভালো নহে কাজ। ইথে প্রায়শ্চিত্ত রাজা নাহি কিছু আর, তবে সে মঙ্গল হয় তেজ হুকুমার। কুলের অন্তক রাজা এ পুত্র তোমার, ইহাতে পালিলে দুঃখ পাইবা অপার। নিজ কুল হিত এবে চিন্তহ রাজন, এক উন হোক তব শতেক নন্দন। কুলের কারণ রাজা ত্যাজি একজন, সুত ত্যাগ কর রাজা রাজ্যেরও কারণ। এতক বচন যদি বিদুর বলিল, পুত্র স্নেহে ধৃতরাষ্ট্র হেলন করিল। তবে আর 59 হইল নন্দন, হেনুমতে হইল ভাই 100 জন। 100 পুত্র হইল কন্যা নাহি গণি, শুনি মুনি বরে জিজ্ঞাসিল নৃপমণি। আপনি বলিলা ব্যাসদেবের যে বরে, 100 পুত্র হবে গান্ধারী উদরে। অধিক হইল কন্যা কিসেরও কারণ, ইহার বৃত্তান্ত মোরে কহ তপোধন। মুনি কহে, শুনো তত্ত্ব শ্রীজন্মে জয়, যখন বিভাগ করে ব্যাস মহাশয়। সতী পতিব্রতা দেবী সুবল নন্দিনী, মনেতে বাঞ্ছিল এক কন্যা দেহমুনি। শুনিয়াছি স্ত্রীলোকের কন্যারও পীড়িত, দানের অক্ষয় স্বর্গ আছে হেননিত। শতপুত্র বর দিল ব্যাস মহামুনি, নাহিক সন্দেহ পুত্র হইবে এখনি। কায় মন বাক্যে যদি আমি হই সতী, পতিব্রতা হই আমি পতি মম গতি। ব্রাহ্মণের গাভী দিয়া থাকি কোটি কোটি, তব মম ইথে কন্যা হবে এক গুটি। ব্রত তপ করে থাকি গুরুর সেবন, যদি কভু পূজে থাকি দেবদ্বিজগণ। গান্ধারী মানস আর বিধির সৃজন, মাংসপিণ্ড ব্যাসদেব করিল সিঞ্চন। 100 ভাগ মাংসপিণ্ড হইল, দেখি মহামুনি ব্যাস গান্ধারীকে কইল। আমার বচন বধূ কভু মিথ্যা নয়, এই দেখো হইলে শতেক তনয়। একখানি অধিক যে সুবল নন্দিনী, তোমার মানস হতে হলো একখানি। শুনি হরষিত হইল সুবল দুহিতা, সে কারণে অধিক হইল এক সুতা। অন্না ধৃতরাষ্ট্র ভার্যা বৈশ্যের কুমারী, বহু সেবা ধৃতরাষ্ট্রে করিল সুন্দরী। তাহার উদর হইল একই নন্দন, যুযুৎসু বলিয়া নাম জানে সর্বজন। হেনমতে একত্রেতে 100 সহোদর, সবে মহাবলবন্ত পরম সুন্দর। বিবাহ করিল সব রাজার কুমারী, জয়দ্রথে সমর্পিল দুঃশলা সুন্দরী। কৌরবের জন্ম কথা কহিলাম সব, বলি শুনো পাণ্ডবের যে মতে উদ্ভব। মৃগরূপী ঋষি কুমারের প্রতি পাণ্ডুর সরাঘাত। চিরকাল বৈশে পাণ্ডু বনের ভিতর, সঙ্গে 2 ভার্যা আর কত সহচর। নিরন্তর ভ্রমে পাণ্ডু মৃগ অন্বেষণে, পর্বত কন্দর ঘোর মহাশাল বনে। সিংহ ব্যাঘ্র হস্তি খড়গ ভল্লুক শুকর, পাইয়া পাণ্ডুর শব্দ যায় বনান্তর। হেনমতে একদিন দেখে নরবর, হরিণী জুতের মধ্যে মৃগ একেশ্বর। কিন্দম নামেতে সেই ঋষির কুমার, মৃগরূপ ধরি করে মৃগীকে শৃঙ্গার। মৃগ দেখি কুরুপুত্র প্রহারিল স্বর, তীক্ষ্ণ স্বরে ভেদিল ঋষির কলেবর। সরাঘাতে ঋষিপুত্র করে ছটফটি, মৃগীর উপর হইতে ভূমে পড়ে লুটি। ডাক দিয়া ঋষিপুত্র পাণ্ডু প্রতি বলে, ধার্মিক পণ্ডিত হইয়া কি কর্ম করিলে? মূর্খ দুরাচার যেই হিংসা করে পড়ে, বড় শত্রু হইলে এ সময়ে না মারে। পাণ্ডু বলে, মৃগ তুমি নিন্দ কি কারণ? ক্ষত্র ধর্ম মৃগ মারি পাই হে যখন। কুম্ভজনী করিলেন ভক্ষ মৃগগণ, দেব ঋষি ভক্ষ হেতু মৃগেরও সৃজন। রিপু সম মৃগে অস্ত্র করিব প্রহার, নীতিশাস্ত্রে কহে হেন ক্ষত্রিয় আচার। ঋষি বলে, মৃগবধ ক্ষত্রিয়ের ধর্ম, রমণে বিরোধ করা মহাপাপ কর্ম। কুরু বংশে জন্মি কর হেন অনুচিত, রতিরসে জ্ঞাত সব শাস্ত্রেতে পণ্ডিত। রাজা হয়ে হেন কর্ম কর দুরাচার, রাজা যদি পাপ করে মজিবে সংসার।
ঋষির নন্দন আমি তপেরও সাগর, সকল ত্যাজিয়া থাকি বনের ভিতর। মৃগরূপে আমি করি হরিণী রমন, হেন কালে মোর তুমি বধিলে জীবন। মৃগদেহ মারিলা ইহাতে পাপ নয়, এই পাপ মারিলা যে মৈথুন সময়। এই হেতু সাপ আমি দিলাম রাজন, মৈথুন সময় হবে তোমার মরণ। আমি যেন অসুচিতে যাই পরলোক, এই মতো হইবে তোমার চিত্তে শোক। স্বর্গেতে রহিতে শক্তি নহিবে তোমার, কভু মিথ্যা নাহি হবে বচন আমার। এত বলি ঋষিপুত্র ত্যাজিল জীবন, হইল শুনিয়া পাণ্ডু বিষণ্ণ বদন। শোকেতে আকুল হইয়া করেন ক্রন্দন, প্রদক্ষিণ করি মৃত ঋষির নন্দন। ভার্যা সহ কান্দেন যেমন বন্ধু শোকে, অশেষ বিশেষ রাজা নিন্দে আপনাকে। কেন হেন বড় কুলে হইল উদ্ভব, আপনার কর্মভোগ করে লোক সব। শুনিয়াছি পিতা করিলেন কদাচার, কামলোভে অল্পকালে তাহার সংহার। তার ক্ষেত্রে জন্মনাম সহজে অধম, দুষ্ট বুদ্ধি দুরাচার তেই ব্যতিক্রম। রাজনীতি ধর্ম কত আছো এ সংসারে, সব ত্যাজি ভ্রমী মৃগ বধ অনুসারে। সমুচিত ফল তার হইল এত কালে, খণ্ডন না হয় কর্ম অনুসারে ফলে। আজি হতে ত্যাজিলাম সংসার বিষয়, শরীর ত্যাজিব তপ করিয়া আশ্রয়। একাকী হইয়া পৃথ্বী করিব ভ্রমণ, সকল ইন্দ্রিয়গণ করিব দমন। কুন্তী মাদ্রী প্রতি রাজা বলিছে বচন, হস্তিনা নগরে দেহে করহ গমন। বিদুর প্রভৃতি যত সুহৃদ সকল, যে দেখিলা শুনিলা কহিবে অবিকল। এত শুনি দুই জনে করেন ক্রন্দন, কান্দিতে কান্দিতে কহে করুণ বচন। নিশ্চয় নৃপতি যদি না লবে সংহতি, ক্ষণেক রহিয়া যাও শুনো নরপতি। আমরা তোমার অগ্রে প্রবেশী আগুনে, তারপর যেথা ইচ্ছা যাও সেই স্থানে। অনেক বিনয় করি কান্দে দুইজন, দেখিয়া ব্যাকুল পাণ্ডু নৃপতি তখন। বলিলেন নিশ্চয় সহিত যদি যাবে, তোমরা অশেষ ক্লেশ অরণ্যেতে পাবে। গাছের বাকল পড়ো ত্যাজহ বসন, শিরে জটা ধরো আর ত্যাজ আভরণ। ফলমূলা হারি হও ত্যাজ দিব্যহার, লোভ মোহ কাম তেজ ক্রোধ অহংকার। স্বামীর বচন তবে শুনি দুইজন, ততক্ষণে পরিত্যাগ করে আভরণ। কেশ পাশে করিল মস্তকে জটা ভার, নৃপতির অগ্রে দিল সব অলঙ্কার। দেখিয়া নৃপতি মনে হইল বিস্ময়, দেখিয়া দোহার বেশ বিদরে হৃদয়। তবে রাজা ত্যাজিলেন নিজ অলঙ্কার, করিয়া সকল ত্যাগ তপস্বী আচার। রত্ন অলঙ্কার দ্বিজে করিলেন দান, তপস্যা করিতে রাজা করেন প্রস্থান। অনুচরগণ যত আছিল সংহতি, সবাকারে বলিলেন পাণ্ডু নরপতি। হস্তিনা নগরে সবে করহ গমন, সবাকারে কহিবে আমার বিবরণ। পাণ্ডুর বচন এত শুনি সর্বজন, হাহাকার শব্দে করে সকলে ক্রন্দন। সঘনে নিঃশ্বাস মুখে করুণ বচন, হস্তিনা নগরে সবে করিল গমন। একে একে সবারে কহিল সমাচার, শুনি পুরো লোক সব করে হাহাকার। অন্তঃপুরে উঠিল ক্রন্দন মহারোল, প্রলয়ের কালে যেন সাগর কল্লোল। গাঙ্গেয় বিদুর আদি আর যতজন, পাণ্ডুর শোকেতে সবে করে ক্রন্দন। শুনি ধৃতরাষ্ট্র রাজা অত্যন্ত অস্থির, নাহি রুচে অন্ন জল নাহন বাহির। রত্নময় পালঙ্ক ছাড়িয়া নরবর, ভূমে গড়াগড়ি যান শোকেতে কাতর। হেন মতে রোদন করিছে বন্ধুগণ, হেথা পাণ্ডু প্রবেশ করিলেন কানন। চৈত্ররথ নামে বন অতিশে বিস্তার, গন্ধর্ব অপ্সর তথা করিছে বিহার। সে বন ত্যাজিয়া যায় নৈমিষ কানন, বহু নদ নদী দেশ করিয়া লঙ্ঘন। 3 জনে হিমালয় করি আরোহণ, তথা হইতে চলিলেন শ্রীগন্ধ মাদন। তথায় আছয়ে ইন্দ্রদুম্ন সরোবর, মহাপুণ্য তীর্থ যাহে বাঞ্ছিত অমর। তাহে স্নান করিয়া গেলেন 3 জন, শতশৃঙ্গ পর্বতে করেন আরোহণ।
মহা উচ্চ গিরিবর দেখিতে উত্তম, অনেক তপস্বী ঋষিগণেরও আশ্রম। পর্বত পাইয়া রাজা আনন্দিত মন, করেন তপস্যা তথা সহ ঋষিগণ। করেন কঠোর তপ তথা তিনজন, দিন শেষে ফলমূল করেন ভক্ষণ। ঘোর তপ দেখিয়া বাখানে ঋষিগণ, তপস্যাতে সিদ্ধ হইলেন তিনজন। স্বর্গেতে যাইতে শক্তি হইল যেন বাসি, তথা হইতে গেলেন প্রণয়ী যত ঋষি। অতি উচ্চ গিরিবর পরশে গগন, স্বর্গেতে যাইতে করিলেন আরোহণ। পথেতে দেখেন সব দেবতার স্থান, নানা রত্ন বিভূষিত বিচিত্র নির্মাণ। দেখেন গঙ্গার মধ্যে প্রবল তরঙ্গ, দেবকন্যাগণ তথা করে ক্রীড়ারঙ্গ। কোন স্থানে দেখিলেন পর্বত উপর, জলধর গণে বৃষ্টি করে নিরন্তর। তাহার অন্তরেতে অগম্য ভূমি দেখি, আচুক অন্যের কাজ যেতে নারে পাখি। তিনজনে দেখিলেন তথা ঋষিগণ, ডাক দিয়া ঋষিগণ বলেন বচন। কোথাকারে যাও হে তোমরা তিনজন, অগম্য বিষম ভূমি যাহ কি কারণ। ঋষিগণ বচনে বলেন নরপতি, পাণ্ডু নামে আমি কুরু বংশেতে উৎপত্তি। অপুত্রক হইলাম নিজ কর্ম দোষে, সংসার ত্যাজিয়া আমি যাই স্বর্গবাসে। চারি ঋণ লইয়া মনুষ্য দেহ ধরে, ঋণ হইতে পার হইলে মুক্ত কলে বরে। যজ্ঞ করি দেব ঋণে হইবেক পার, মুনিগণে তুষিবেক করি প্রতাচার। পিতৃঋণে মুক্ত হয় পিতৃপিণ্ড দিয়া, মনুষ্য হইবে পার অতিথি সেবিয়া। ঋণে পার হইলাম আমি তিন স্থানে, সবে না হইলাম পার পিতৃগণ ঋণে। আপন কুকর্ম ফল না হয় খণ্ডন, শরীর ত্যাজিতে আমি যাই সে কারণ। ঋষিগণ বলে, তুমি পণ্ডিত সুজন, ধার্মিক সুবুদ্ধি সর্বশাস্ত্রে বিচক্ষণ। পুত্রহীন জন স্বর্গে যাইতে না পারে, দ্বারপালগণ তথা দ্বার রক্ষা করে। অকারণে তথাকার যাও নরপতি, কদাচিৎ না পাইবা স্বর্গের বসতি। পৃথিবীতে বহু লোক দান পুণ্য করে, পুত্রহীন হইলে স্বর্গে যাইতে না পারে। স্বর্গেতে যতেক বৈশে দেব সিদ্ধ ঋষি, মর্তে পুত্র জন্মাইয়া সবে স্বর্গবাসী। শুনিয়া বলেন রাজা বিনয় বচন, কি করি আমারে আজ্ঞা কর তপোধন। মুনিগণ বলে, রাজা থাকো এই স্থানে, হইবেক পুত্র তব দেব বরদানে। দিব্য চক্ষে মোরা সব করি দর্শন, মহাবীর্যবন্ত হবে তব পুত্রগণ। ঋষিগণ বচনে নির্বর্তে নরপতি, শতশৃঙ্গ পর্বতে করিলেন স্থিতি। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।